পাওয়ার প্লেতে হায়দ্রাবাদের ১২৫ টি-টোয়েন্টিতে বিশ্ব রেকর্ড। ট্র্যাভিস হেডরা আজ পাওয়ার প্লেতে ১২৫ রান তুলেছিল বিসিআই ২০১৭ সালে আইপিএল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে প্রথম ৬ ওভারে ১০৫ রান করেছিল কলকাতা নাইট রাইডার্স পাওয়ার প্লেতে। এটাই ছিল আইপিএলের রেকর্ড। ৭ বছর পরে আজ সেই রেকর্ড তো পরে স্বীকৃত। টি-টোয়েন্টির রেকর্ড ভেঙে দিল সানরাইজার্স হায়দ্রাবাদ। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে দিল্লি ক্যাপিটালস বিপক্ষে পাওয়ার প্লেতে বিনা উইকেটে ১২৫ রান তুলেছিল হায়দ্রাবাদ। আগের বিশ্ব রেকর্ডটা ছিল নটিংহ্যামশায়ারের ২০১৭ সালে ন্যাট ওয়েস্ট টি-টোয়েন্টি ব্লাস্টে ডারহামের বিপক্ষে প্রথম ৬ ওভারে ১০৬ রান তুলেছিল নটিংহ্যামশায়ার। পাওয়ার প্লেতে হায়দ্রাবাদের ১২৫ টি-টোয়েন্টিতে বিশ্ব রেকর্ড। ট্র্যাভিস হেডরা আজ পাওয়ার প্লেতে ১২৫ রান তুলেছিল বিসিআই ২০১৭ সালে আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে প্রথম ৬ ওভারে ১০৫ রান করেছিল কলকাতা নাইট রাইডার্স পাওয়ার প্লেতে। এটি ছিল আইপিএলের রেকর্ড। ৭ বছর পর আজ সেই রেকর্ড তো বটেই স্বীকৃত। টি-টোয়েন্টি পাওয়ার প্লেতে রান তোলার রেকর্ড ভেঙে দিল সানরাইজার্স হায়দ্রাবাদ। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে পাওয়ার প্লেতে বিনা উইকেটে ১২৫ রান তুলেছিল হায়দ্রাবাদ। ইনিংসের দ্বিতীয় বলে খলিল আহমেদকে ছক্কা মেরে ধ্বংসযজ্ঞ শুরু করেন ট্র্যাভিস হেড। ওই ওভারে আসে ১৯ রান। ললিত যাদবের করা দ্বিতীয় ওভারে আসে ২১ রান। ওই ওভারে ২টি ছক্কা মারেন অস্ট্রেলীয় ওপেনার আন্দ্রিক নাটকিয়ার। করা তৃতীয় ওভারে আসে ২২ রান। ২২ রানই তোলেন হেড। 50ও পেয়ে যান। আগের ম্যাচে সেঞ্চুরি পাওয়া এই ব্যাটসম্যান ১৬ বলে ৫০ ছোঁয়া হেড ছক্কা মেরেই পৌঁছান এই মাইলফলকে। উদ্বোধনী জুটিতে ২ ওভারে ১৩১ যোগ করে ট্র্যাভিস হেড ও অভিষেক সান বিসিআই। ললিতের পরের ২২টি ছক্কা মেরে আইপিএল রেকর্ড ছুঁয়েছে হায়দ্রাবাদ। বিসিআই দলীয় সর্বোচ্চ রানের রেকর্ড না ভাঙতে পারলেও আইপিএল এক ইনিংসে সর্বোচ্চ ছক্কা রেকর্ড করেছে হায়দ্রাবাদ। মোট ২২টি ছক্কা মেরেছে দলটি, আইপিএল ইতিহাসে যা চতুর্থভাবে রেকর্ড। এবছরই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গলুরুর বিপক্ষে ২২টি ছক্কা মেরেছিল হায়দ্রাবাদই। এবার আইপিএলে একের পর এক রেকর্ড গড়তেছেন সানরাইজার্স হায়দ্রাবাদ। আজকেও কি পারবে চেন্নাইয়ের বিরুদ্ধে কোনো বিশ্ব রেকর্ড গড়তে? আপনারা সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।